আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি এলইডি টিভির এলইডি নষ্ট। তো এই যে দেখতে পারতেছেন একটি এলইডি টিভি রয়েছে আমার কাছে। তো এই এলইডি টিভি দেখতে পারতেছেন এক সাইড মানে এই এতটুক আছে ডিসপ্লে, আর এতটুক ডিসপ্লে নাই, একদম অন্ধকার এতটুক। তো এই যে এক সাইডে আছে এক সাইডে নাই, বা এই সাইডেও ঝিরঝির হালকা হালকা। তো এই জিনিসটা কিভাবে ঠিক হইব এবং এই জিনিসটার কি সমস্যাটা হয়েছে এবং ডিসপ্লে কী কী সমস্যা হয় এলইডি টিভির, আমি মূলত এটা দেখানোর চেষ্টা করবো আজকে। সো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু এই এলইডি টিভি বিভিন্ন কিছু যন্ত্রাংশ নষ্ট কী কী হয় এগুলো আপনারা জানতে পারবেন, এবং আপনার টিভির যে সমস্যা ওই সমস্যা অনুযায়ী আপনারা ওই কাজটি করতে পারবেন। সো চলুন বন্ধুরা, এই এই এলইডি টিভির মূলত এই ডিসপ্লে একদম মানে ভাঙে চুরে না যাওয়া পর্যন্ত ডিসপ্লে এই অবস্থা থাকলে কী কী সমস্যা হয় আমি এটা মূলত দেখার চেষ্টা করব। আর এই টিভিটার মূলত কী সমস্যা এটা আমি আপনাদেরকে বুঝাই দেব। সো চলুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। আর বন্ধুরা, আমার চ্যানেল এখনও যারা নতুন হয়ে আছেন দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সো বন্ধুরা, প্রথমে আমরা এই টিভিটাকে উল্টে নিব। তো আমি ঘুরে নিয়েছি। এখন এখানে যে স্ক্রুপগুলো আছে, তো এই যে এই স্ক্রুপগুলো শুধু খুলবো। এখানে দেখেন এই যে একটা উঁচাই আছে, এই যে একটু এই যে এতটুকু। আর বাকি এই সাইডগুলা ওই আমরা প্যানেল খুলবো না, আমরা মূলত এটার জন্য এটা করবো। তো এখানে স্ক্রুপগুলো আমরা খুলে নেই। তো এখানে যে স্ক্রুপগুলো আছে স্ক্রুপগুলো আপনারা খুলে নেবেন। তো এখানে এই নাটগুলো খুলে নেওয়া হইলে এই যে দেখেন শুধু এই এতটুকু খুলে যেতেছে, এই যে। তো এখানে এই যে এগুলো ইয়ে আছে, এগুলো আপনাদেরকে খুলে আমি ভালো মতো একদম কাছ থেকে দেখাবো। এগুলো মূলত স্পিকার লাইন। হ্যাঁ, তো এই যে দেখতে পারতেছেন একদম কিন্তু খুলে নিয়েছি আমি। তো এই যে এই মাদারবোর্ডটা, একটু মাদারবোর্ড দিয়ে আপনাদের এই টিভিগুলো এলইডি টিভিগুলো চলে। তো এটা মূলত 32 ইঞ্চি একটা টিভি। তো 32 ইঞ্চি টিভির এই একটুকি মূলত সার্কিট। তো এখানে সার্কিট নষ্ট হয়ে গেলে অনেক সময় একটু কাজ টাজ করে, বা এই যে এগুলো আছে মানে বিভিন্ন পার্টস টাস নষ্ট হয়ে যায়, এর মাধ্যমে এগুলো চেঞ্জ করা যায়, চেঞ্জ করার মাধ্যমে এগুলো আবার সারে তোলা যায়, ঠিক করা যায়। তো মূলত এই ক্যাপাসিটারগুলো অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, তো এগুলো ঠিক করলে কিন্তু হয়ে যায়। আর মেন সমস্যা হচ্ছে আপনাদের এই এলইডিগুলার মেন প্যানেলের এলইডির। তো এই যে এলইডির যে একটা ইয়া দেখতে পাচ্ছেন পাতলা, আমার হাতে এখানে দেখেন, এটা মূলত এলইডির প্যানেল। আর এই যে এগুলো মূলত রেবন। তো আমি আপনাদের একটু কাছ থেকে দেখাবো। হ্যাঁ, তো এখানে আমি আপনাদেরকে এখন দেখাবো, আগে সমস্ত কিছু ভালোভাবে কাছ থেকে দেখে নেব। দেখেন এই যে এগুলো এলইডি প্যানেলের সংযুক্ত, এবং এই যে এটি মূলত সার্কিট একটু। এখানে এই কালো বক্সটার ভিতরে মূলত এলইডির যে বাতি, এই বাতিগুলো থাকে। আর এখানে এই এলইডি নষ্ট হওয়ার মেন মেন জায়গা হচ্ছে এই জিনিসটা, এই যে এই জিনিসটা এখানে আমাদের নষ্ট হয়েছে। এই যে এখানে দেখেন এই যে এটা, তো এই জিনিসটা নষ্ট হয়ে গেছে। তো এটা মূলত চেষ্টা করছিলাম মেরামত করার জন্য, হয় নাই। এগুলা কিভাবে মেরামত করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তো এই পাশের যে রেবনটা আছে, এই যে দেখতে পারতেছেন এইটা, তো এইটা মূলত ভালো আছে,
এটা ভালো থাকার কারণে এক পাশ কিন্তু আপনারা ভালো দেখছেন এই টিভির। আর এই পাশে দেখতে পারতেছেন এই যে এটা কিন্তু আগে দেখছিলাম ওটা ছিল না, ও তো বর্তমানে একদম উঠে গেছে। তো এইটার কারণে কিন্তু এক পাশ একদমই বন্ধ থাকে এই পাশে, মানে এক পাশ কালো আর এক পাশ ভালো দেখছিলেন। তো এইটার জন্যই মূলত এটা ইয়া থাকে, একদম অন্ধকার থাকে। তো এটার নাম বলে মূলত কফ। তো এই জিনিসগুলো কিন্তু দেখেন এখানে একদম ছোট ছোট রেবন, একদম অতিরিক্ত ছোট ছোট। এখানে কিন্তু ঝালাই দিয়ে লাগানো সম্ভব না, ঝালাই দিয়ে লাগানো সম্ভব না। এই জন্য আমাদের এই জিনিসটি কি করতে হবে এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এটা যেহেতু ঝালাই দেওয়ার জিনিস না, এই জন্য এটার জন্য আমাদের প্রয়োজন মেশিনের। তো মেশিন দিয়ে মূলত এই জিনিসটা লাগানো হয়। আর এই মেশিনের মাধ্যমে কিন্তু এটাকে একদম এভাবে সুন্দর মতো লাগাই নিতে পারবেন। তো আমার কাছে যেহেতু মেশিন নাই, তো আমি এটা আমার মেশিন দিয়ে লাগাই আনতে হবে। তো মেশিন দিয়ে লাগাইতে মূলত প্রায়, মানে আপনার খুচরা কাস্টমার হলে আপনার কাছে 1,000-1,500 টাকা নিতে পারে। তবে এটা মূলত খরচ পড়ে মূলত 800 টাকার মতো, 600 থেকে 800 টাকার মতো খরচ পড়ে। আপনাদের এলইডি টিভির ডিসপ্লেগুলো নষ্ট হলে অনেক সময় মনে করেন যে একদম ডিসপ্লে পুরো নষ্ট হয়ে গেছে। আসলে পুরো ডিসপ্লেই কিন্তু নষ্ট হয়ে যায় না। এই যে দেখতে পাচ্ছেন এই দুটো জিনিসের জন্য কিন্তু আপনাদের পুরো এলইডি মানে ডিসপ্লেটা চলে। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন মেশিনের মাধ্যমে, অল্প খরচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। আপনার এলইডি যখন নষ্ট হয়ে যায় তখন আপনারা ভাবছেন যে জিনিসটা নষ্ট, তো দোকানে গিয়ে অনেক সময় বলেন যে আমার এলইডি টিভিটার ডিসপ্লেটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, পুরোটা চেঞ্জ করতে কত নেবেন। তো মূলত পুরোটা চেঞ্জ করতে হবে না, এইটার কাজ করাইলেই হয়ে যাবে। তো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম। আর আপনাদের যাদের যাদের কাছে মেশিন আছে তারা তো খুব সহজে এই জিনিসটি মেরামত করতেই পারবেন। সো বন্ধুরা, যাই হোক, আমি আজকে মূলত ধারণা দিলাম যে এলইডি টিভি ডিসপ্লে নষ্ট হয়ে গেলে আপনারা কি করবেন, কিভাবে বুঝবেন আপনার এলইডি টিভির কোনটা নষ্ট হয়ে গেছে। এই দুটোই যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ডিসপ্লে পুরোটাই অন্ধকার আসবে, এই দুইটাই সমস্যা হয়ে যাবে। সো বন্ধুরা, যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ডিসপ্লেগুলো কিভাবে নষ্ট হয় এবং কি কি নষ্ট হওয়ার কারণে আছে এখানে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো বন্ধুরা, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।